ক্লার্কশিপের টাইপিং টেস্ট কোন ল্যাঙ্গুয়েজে হবে। আজকের ভিডিওর টপিক এটাই। দেখো, তোমরা ফর্ম ফিল আপ করার সময় তোমরা চয়েস করেছিলে যে ক্লার্কশিপের টাইপিং টেস্ট কোন ল্যাঙ্গুয়েজে দেবে, সেই ল্যাঙ্গুয়েজেই কিন্তু তোমাদের টাইপিং টেস্ট হবে। অনেকজন জিজ্ঞেস করছো যে স্যার আমি বাংলাতেও প্র্যাকটিস করছি, ইংরাজিতেও প্র্যাকটিস করছি, আমাদের কি বোথ ভার্সানে টাইপিং টেস্ট হবে? না, যারা নবিস তারা একদম শুনে নাও যে বোথ ভার্সানে তোমাদের টাইপিং টেস্ট হবে না। তুমি যখন ফর্মটা ফিল আপ করেছো তখন তুমি লিখে দিয়েছো যে ইংরাজিতে টাইপিং টেস্ট করবে না বাংলায় করবে। ইংরাজিতে পার মিনিটে 20টা করে ওয়ার্ড লাগবে, বাংলার জন্য পার মিনিটে 10টা করে ওয়ার্ড লাগবে। এই ক্রাইটেরিয়া দিয়েছিল। তোমরা তখন ফর্ম ফিল আপ করেছো, বলেছো ইংরাজিতে করবো না বাংলায় করব, এবং যেটা বলেছো সেই অনুযায়ী কিন্তু তোমাদের পাবলিক সার্ভিস কমিশন টাইপিং টেস্টটা নেবে, এবং সেটা ধরেই তোমরা বাড়িতে টাইপিং টেস্ট প্র্যাকটিস করা শুরু করে দাও। এখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান অলরেডি শুরু হয়ে যাবে। ডকুমেন্ট ভেরিফিকেশানের পরেই কিন্তু খুব একটা সময় তোমরা পাবে না, তারপরেই কিন্তু তোমাদের টাইপিং টেস্টে ডাকা হবে। ওই জন্য এখন থেকে জোর কদমে টাইপিং টেস্টটা করো, এবং পারলে বাড়িতে যখন প্র্যাকটিস করছো তখন খেয়াল রাখবে পার মিনিটে যেন তোমাদের ওটা 28টা 30টা বা 25টার ওপর ওয়ার্ড থাকে। তাহলেই কিন্তু পরীক্ষা হলে তুমি 20-র ওপরে ওয়ার্ড টাইপ করতে পারবে। বা বাংলার জন্য 10টা ওয়ার্ড যদি রাখতে হয়, তাহলে বাড়িতে যখন প্র্যাকটিস করবে 15টা-16টা ওয়ার্ড যেন বাড়িতে প্র্যাকটিসের সময় থাকে বাংলায় পার মিনিটে। তাহলেই কিন্তু তুমি পরীক্ষা হলে গিয়ে বাংলায় পার মিনিটে 10টা বা 11টা বা 12টা ওয়ার্ড টাইপটা করতে পারবে। যাই হোক, তোমাদের জন্য বেস্ট অফ লাক। অনেক দিন ধরে ক্লার্কশিপ পরীক্ষাটা হয়েছে, প্রায় মেন পরীক্ষাই হয়েছে 1 বছর ধরে। তার আগে আবার প্রিলি হয়েছে, প্রায় 1.5-2 বছরের প্রসেস এখনও চলে যাচ্ছে। এখনও তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বেরোয়নি। যাই হোক, খুব ভালো করে প্র্যাকটিস করো যাতে ফাইনাল মেরিট লিস্টে তোমাদের নাম থাকে, এবং অনেকজন পরীক্ষার্থীকে কিন্তু চাকরিটা নেওয়া হবে। প্রায় 7,000-এর কাছাকাছি পরীক্ষার্থী চাকরিটা পাবে। ওই জন্য জোর কদমে খাটো, এবং এই পরীক্ষাটা কিন্তু একটা ভালো পরীক্ষা। এখানে কিন্তু প্রমোশন আসবে, যারা সেক্রেটারিয়েটে পাবে তাদের কিন্তু খুবই ভালো। এখান থেকে কিন্তু অনেক দূর অবধি যাওয়া যায়। সেগুলো আমি অলরেডি আমার চ্যানেলে আলোচনা করেছি। যারা দেখোনি ভিডিওগুলো পারলে দেখে নিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আমাকে দেখছো প্রয়াস WBCS-এ। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আছে প্রেস করো। একই ভিডিও আমার ফেসবুকের পেজে পাবে, পেজে যদি দেখো তাহলে পেজটাকে লাইক দিও।